আজকে ভিডিওতে আমি দেখাবো যে এই যে 240 ভোল্টের যে নট গ্যারান্টি লাইট থাকে, সাধারণত ওই লাইটটি রিপেয়ারিং করা শেখাবো। এই লাইটটি জ্বলছে না, তার জন্য আমাদের লাগবে একটা 240 ভোল্ট ডিওবি। এর সাধারণত 240 ভোল্ট লাইট চলে। তো আমরা এই লাইটটাকে প্রথমে টেস্ট করে নিচ্ছি 240 ভোল্ট সিরিজে। আমরা সিরিজ লাইনটি কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট করে নেওয়ার পরে লাইটটি চেক করে নেব। লাইটটি জ্বলছে না, এই ডিওবি 240 ভোল্ট যেটা জ্বলছে আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমত আমাদের এই লাইটটির উপরে যে ক্যাপটি আছে, ক্যাপটি খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে এই সোল্ডারিং আয়রনের সাহায্যে আর সোল্ডারিংগুলো যে ওয়্যার কানেক্ট করা আছে ওটা খুলে নেব। খুলে নেওয়ার পর আমাদের টেস্টার বা স্ক্রুড্রাইভার সাহায্যে লাইটের দুটো স্ক্রু খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর আমাদের যে 240 ভোল্টের ডিওবি, ওতে দুটো টার্মিনাল আছে, একটা এন একটা এল। তো এই টার্মিনাল দুটোতে সোল্ডারিং করে দিতে হবে সাধারণত। সোল্ডারিং করে দিতে হবে। তাই প্রথম কথা আমরা লাইটটি লাগিয়ে নেব। এই তার দুটো মিলে এই ছিদ্রদের মধ্যে দিয়ে ঢুকিয়ে দিতে হবে। তারপর অ্যাডজাস্ট করে স্ক্রুর যে ফুটোগুলো আছে ওই ফুটোর মধ্যে দিয়ে টাইট করে দিতে হবে স্ক্রুড্রাইভারের সাহায্যে। তো একটা স্ক্রু টাইট করে নিচ্ছি, আবার স্ক্রু টাইট করে নেব। টাইট করে নেওয়ার পরে সোল্ডারিং করে দিতে হবে। একটা এন একটা এল টার্মিনাল আছে, ওই টার্মিনাল হাত দিতে হবে। তারপর ক্যাপটি লাগিয়ে নেবেন। তারপর আমরা সিরিজ লাইন দিয়ে টেস্ট করে নেব। লাইটটি জ্বলছে।